আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি মালদ্বীপে কনস্ট্রাকশন ভিসা নিয়ে। তো শুরু করা যাক। আপনি কি মালদ্বীপে ভালো ভিসা খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করা যাক। মালদ্বীপে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। যারা ভালো বেতন ও নিরাপদ চাকরি খুঁজছেন, মালদ্বীপ তাদের জন্য হতে পারে দারুণ সুযোগ। চাকরির বিবরণ। পদবি কনস্ট্রাকশন ওয়ার্কার, বেতন $350, যা বাংলাদেশি টাকায় 40,000 প্লাস টাকা। ডিউটি টাইম 8 ঘন্টা প্লাস ওভারটাইমের সুযোগ সুবিধাও রয়েছে। থাকা ও খাওয়া কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ ফ্রি। প্রসেসিং টাইম 2 থেকে 2.5 মাস। যোগ্যতা বয়স লাগবে 18 থেকে 45 বছর। শারীরিক অবস্থা ফিট ও পরিশ্রমী হতে হবে, কেননা কনস্ট্রাকশন ওয়ার্ক মূলত পরিশ্রমের কাজ। তো এই ভিসার জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে অরিজিনাল পাসপোর্ট সাইজ ছবি 8 কপি। যারা ভালো বেতন, নিরাপদ পরিবেশ আর ফ্রি থাকা খাওয়ার সুযোগ সহ চাকরি খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে। মালদ্বীপে বেশ কিছু কনস্ট্রাকশন কোম্পানি এখন নতুন কর্মী নিচ্ছে। পদের নাম কনস্ট্রাকশন ওয়ার্কার, বেতন $350, মাসে প্রায় 40,000 টাকা বা। তো এই ভিসার জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো লাগবে সেগুলো হচ্ছে অরিজিনাল পাসপোর্ট সাইজ ছবি 8 কপি। 2.5 মাসের মধ্যে সব প্রসেস শেষ হবে। এখন দেখি কারা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 45 বছরের মধ্যে। শারীরিকভাবে সুস্থ ও ফিট এবং পরিশ্রমী হতে হবে। আগে কনস্ট্রাকশন কাজের অভিজ্ঞতা থাকলে অবশ্যই বাড়তি সুবিধা পাবেন, তবে নতুনরাও আবেদন করতে পারবেন। আবেদন করার সময় যেসব কাগজপত্র লাগবে: মূল পাসপোর্ট সাইজ ছবি 8 কপি আর কোম্পানির নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে। মালদ্বীপে কাজের পরিবেশ অনেক ভালো, আবহাওয়া আমাদের মতোই, আর কাজের জায়গা নিরাপত্তা বেশ ভালোভাবে মেনে চলা হয়। তাছাড়া থাকার ব্যবস্থা কোম্পানির দায়িত্বে, তাই খরচ কম, সার্ভিস বেশি। তো আপনি যদি মালদ্বীপে কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা খুব বিশ্বস্ততার সাথে কম সময়ে ভিসা প্রসেসিং করে থাকি। নিজের ভবিষ্যৎ গড়ে তোলার সময় এখনই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।